ছাদ বাগানে কাজ করতে কার না ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। এই যে আমার টমেটো গাছগুলো কত তরতাজা হয়ে উঠেছে আলহামদুলিল্লাহ। প্রতিটা গাছে ফুল বের হয়েছে। কিছুদিনের মধ্যে টমেটোও বের হবে। এবছর আমার বীজ লাগানো একটু দেরি হয়েছে বৃষ্টির কারণে। যার দরুন আমার গাছগুলো বড় হচ্ছে একটু দেরিতে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেক ফল বের হয়েছে। সবাই দোয়া করবেন যাতে আমার ছাদ বাগানের ফলগুলো সুস্থ থাকে।